গল্পে ভুরুক মন চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের উপস্থাপনা একটি ডাস্টবিনের আত্মকথা। সুর মেলাতে আমার বেলা যে ধুর, কখন থেকে এই আওয়াজ শুনে আসছি, যেন এবার আমার মাথাটাই না ঘুরে যায়। বদমাস মাছিটার এই আওয়াজ আর তো সহ্য করা যায় না। কেন তোর এই শব্দ করে যেতে হবে এই অসময়? এখন সবার ঘুমানোর সময়, আমিও তো একটু চোখের দুপাতা এক করব নাকি? সেই সকাল থেকে রাত দুপুর সমানে কাজ করে চলেছি। কারো আধ খাওয়া পাউরুটি, কারো বা ফলের খোসা, কারো ছিঁড়ে যাওয়া জুতো, কারো আইসক্রিমের বাটি চামচ, কেউ বা আবার পুরো ভালো খাবারটাই ফেলে যায়। পাশেই আবার ফাংশন হল, এখানে বড় বড় পার্টি হয়, কখনো বা বার্থডে পার্টি, কখনো বা রিসেপশন পার্টি, কখনো বা বিয়ে, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, জন্মদিন, একটার পর একটা লেগেই থাকে। আর খাবার দাবার যা থেকে যায় সব তো আমার মধ্যেই জমা করা হয়। আর কিছু সময় পর ওই ভালো ভালো দামি খাবারগুলো পচে দুর্গন্ধ বের হয়। তখন আমার সেই গন্ধে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবার জোগাড় হয়। কিন্তু আমার পাশে শুয়ে থাকা ময়লা এলোমেলো চুল, পরনের ছেঁড়া শাড়ি, মাও তার শিশুর নাকে বোধ হয় সেই গন্ধ যায় না। বোধ করি গেলেও তার কিছু করার নেই। এক কথায় মৃতপ্রায় মানুষের মতো। জানি না ভাগ্যের কোন পরিহাসে তাদের এইভাবে জীবন কাটাতে হচ্ছে। তবে আমার কেমন যেন খারাপ লাগে, দুঃখ হয়। মনে হয় যখন দেখি মা আমার এই ডাস্টবিনের মধ্যে থেকে হাতড়ে বের করে আধ খাওয়া পাউরুটিটা, তা আবার সাথে সাথে তার সন্তানকে না দিয়ে একটু নিজের ছেঁড়া আঁচলে মুছে সন্তানের মুখে তুলে ধরে। তখন আমার মনে হয় যে ভাগ্যিস মানুষ হয়ে জন্মায়নি, অন্তত সমাজের উপকারে মানুষের পাশে তো দাঁড়িয়েছি। মাঝে মাঝে মনে হয় আমার যদি মানুষের মতো দুটি হাত থাকতো, তবে হাত বাড়িয়ে ওই শুকনো রুটিটা ডাস্টবিনে না ফেলে ওই অসহায় মায়ের হাতে তুলে দিতাম। মা তার সন্তানকে যখন ওই খাবারটি ময়লা ছাড়াই খেতে দিত, তখন তার ওই হাসি মাখা মুখটি দেখতে বড় ইচ্ছে হয়। একটি ডাস্টবিন, একটি ময়লা ফেলার পাত্র যদি সমাজের একটি বাস্তব সত্যকে তুলে ধরতে পারে, তবে আমরাও তো পারি এই বাস্তব সত্যটির সঠিক ব্যবস্থা করতে। বেঁচে যাওয়া খাবারগুলিকে ফেলে না দিয়ে তা অভুক্ত অসহায় মানুষের মুখে তুলে দিতে। আজকের উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে, অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হও।